KVS যে রিক্রুটমেন্ট চলতেছে ত্রিপুরাতে এবং আসাম রাইফেলস স্কুলেও এখন রিক্রুটমেন্টের নোটিশ বেরিয়ে গেছে। তো এখন যত সমস্ত প্রাইভেট স্কুলকু আর সেন্ট্রাল যে স্কুলগুলা এখন এই ফেব্রুয়ারি মাস থেকে মার্চ আগামী 1-2 মাসের মধ্যে প্রচুর পরিমাণে ত্রিপুরাতে কিন্তু টিচার নিয়োগ হইব। তো এখন পর্যন্ত যারা টেট কোয়ালিফাই করতে পারতেছে না, ঠিক তোমাদের কিন্তু অনেক অপরচুনিটি আছে তোমরা সেই বিএড ডিএলএড যে কোর্সটা করছো সেটা কাজে লাগানোর লেগে, স্পেশালি বা সি টেট যারা কোয়ালিফাই করে রাখছো ত্রিপুরাতে কিন্তু ওখানে অনেক পরিমাণে ভ্যাকেন্সি আইব, অনেক বেশি আইব। কারণ ইদানিং KVS থেকে 3টা স্কুল থেকে কিন্তু ভ্যাকেন্সি বেরিয়েছে। এখন আসাম রাইফেল স্কুল থেকে বেরিয়েছে, কিছুদিন আগে রবিশঙ্কর স্কুল থেকে বেরিয়েছে, মানে এক এক করে অনেক স্কুল থেকে কিন্তু আইব। তো এবার আমি কিছু ব্যাপার বা কিছু তোমাদের অ্যাওয়ার লাগে আমি জানাই দিই। এখন যে KVS যে মানে বিজ্ঞপ্তিটা দিছে সেখানে PRT এবং TGT এবং PGT, তাছাড়া কাউন্সিলর থেকে শুরু করে ইয়োগা টিচার থেকে শুরু করে ডান্স মিউজিক টিচার যা যা নিয়োগ হইব সেখানে কিন্তু সবাই প্রফেশনাল চাওয়া হইতেছে। এবার যদি আমি PRTর কথা কই, যেমন KVS-এর কথাই যদি কই, সেখানে সিটেট মানে পেপার কিন্তু কোয়ালিফাই থাকতে হইব। এবার কোয়ালিফাই না থাকলেও তুমি অ্যাপ্লাই করতে পারবা, কোনো সমস্যা নেই। কিন্তু এখানে কইছে যে সিটেট যারা কোয়ালিফাই করছে তারা আগে প্রেফারেন্স দেওয়া হইব, মানে প্রেফারেন্স দেওয়া হইব। তারা যদি এবার সিটেট কোয়ালিফাই যে কোনো ক্যান্ডিডেট না পায়, তখন যারা ফ্রেশার্স তারা নিয়োগ হইব। সেম TGTর ক্ষেত্রেও সিটেট 2 লাগবে। TGT মানে আমরা যে কই ট্রেন গ্র্যাজুয়েট টিচার, বা টেট 2 বা GT যে পোস্টটি, এটা TGT সেম লেভেল। ওখানে সিটেট 2 সিটেট পেপার 2টা কোয়ালিফাই থাকতে হবে, তাহলে তুমি সেখানে অ্যাপ্লাই করতে পারবে। সিটেট কোয়ালিফাই না থাকলে কী হইব, তোমরা অ্যাপ্লাই করতে পারবে। কইছে সিটেট যদি কোনো ক্যান্ডিডেট না পাওয়া যায়, তখন তারা যারা ফ্রেশার্স আছে তারা নেওয়া হইব, মানে বিএড ডিএলএড তোমার এক ম্যান্ডেটরি থাকতে হইব। এবার PRTর ক্ষেত্রে তো কোনো ধরনের সাবজেক্ট ক্যাটাগরি নাই। এবার আছে কোনখানে, TGTর ক্ষেত্রে, সেখানে সোশ্যাল স্টাডিজ নেই, বা ম্যাথেরও নেই, ইংলিশেরও নেই, বা বেঙ্গলিতেও নেই। এইবার ব্যাপার হয়েছে গিয়া অনেকে জানতে চাইছে স্যার TGTতে যদি ম্যাথ নেই, এবার আমি ম্যাথে মনে করুন পাশে আছে, আমার অনার্সে নাই, বা আমি অন্য কোনো সাবজেক্টে করছি, আমি কি অ্যাপ্লাই করতে? হ্যাঁ, অবশ্যই করতে পারো। কিন্তু কইছে কলেজে যে তুমি পড়াশোনা করছো, মানে 3 বছর যে পোস্টের লেগে অ্যাপ্লাই করবা, এবার তুমি মনে করো সোশ্যাল সায়েন্সের লেগে, ঠিক? এবার হিস্ট্রি জিওগ্রাফি পলিটিকি, হ্যাঁ পলাইটি, এই সাবজেক্টটি কলেজে 3 বছর থাকতে হইব, একদম কথা ক্লিয়ার। এবার ইংলিশে যদি কেউ মনে করে অ্যাপ্লাই করো, TGTতে তো ইংলিশেও নিয়োগ করে, KVS-এ বা আসাম রাইফেলে এখন নিয়োগ হইব। তো সেখানেও সেম, তুমি যদি ইংলিশে অ্যাপ্লাই করো কলেজে 3 বছর তোমার ইংলিশ সাবজেক্ট থাকতেই হইব, তাইলে তুমি অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে? তো বিআর ডিলার তো থাকতেই, সেই PGTর ক্ষেত্রেও সেম। আর TGT যদি অ্যাপ্লাই করো, TGT মানে ট্রেন গ্র্যাজুয়েট টিচার লেগে যে অ্যাপ্লাই করো কলেজ লেভেলেরটা গ্র্যাজুয়েশন, সেটার লেগে অ্যাপ্লাই করলে তুমি যদি MA থাকে যারা, তারা কিন্তু আগের প্রেফারেন্স দিব। এটাও কিন্তু আমি ক্লিয়ার করে দিই। তোমার সাবজেক্টটা তোমার 3 বছর কলেজে থাকতে হইব, পাসে থাকুক আর অনার্সে হোক, এটা কোনো ম্যাটার না, কিন্তু 3 বছর তোমার স্টাডি করতে হইব। কারণ যখন তুমি গিয়ে ওইখানে রেজিস্ট্রেশন করে পাক, মানে KVS স্কুলের যে গেটের মধ্যে একটা রেজিস্ট্রেশন হয়, তুমি যে গেছো এনাকে এন্ট্রি করানো লাগে, করার পরে তোমার একটা রুমে পাঠাবো যে তুমি গিয়ে ডকুমেন্টসটি চেক করো, তখন তারা এইগুলো দিক খেলা ডকুমেন্টসে তুমি ওকে আসো কিনা। তুমি তো ওকে থাকো, তাহলে তোমার ইন্টারভিউর যে প্যানেল তার কাছে নিয়ে তোমার পাঠাইবো যে যাও তুমি এবার ইন্টারভিউ দেবো। এবার তোমার কাছে ডকুমেন্ট যদি ঠিক না থাকে, তখন জানাই দিব যে তুমি আগামী বছর লেগে তুমি প্রিপেয়ার হও, বা তুমি ইন্টারভিউ ফেস করতে পারো, কোনো সমস্যা নেই, কিন্তু তুমি এবছর পাইতা না, এমনভাবে তারা ক্লিয়ার কাট কইয়া দেয়, ঠিক? আসাম রাইফেলসও সেম হইব। আসাম রাইফেলসও যে যে সাবজেক্ট কইছে চাইছে, সেই সাবজেক্টে তোমার কলেজে পড়াশোনা করতে হবে। এটি হচ্ছে একটা কথা ক্লিয়ার। PGTর ক্ষেত্রে সেম, সেই সাবজেক্ট নিয়ে তোমার MA করতে হবে বা মাস্টার ডিগ্রি যে যেটা চিনো সেটা করতে হবে। MSc হলে MSc, মানে সেই সাবজেক্ট স্পেসিফিক হতে হবে। এবার ফিজিক্সের টিচার নিলে তোমার অবশ্যই ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে তোমার MA-তে থাকতে হবে। বা গ্রাজুয়েশন যদি কোনো সায়েন্সের পার্ট, তো অবশ্যই তোমার ফিজিক্স কেমিস্ট্রি নিয়ে তোমার কলেজে 3 বছর পড়াশোনা করতে হবে। সেম ম্যাথের ক্ষেত্রেও তোমার ম্যাথ নিয়ে যদি সাবজেক্ট চাই, তাহলে ম্যাথ 3 বছর পড়তে হবে, তাছাড়া সায়েন্সের পার্টগুলো যেমন ফিজিক্স কেমিস্ট্রিও তোমার পড়া থাকতে হবে। এই দুই জায়গা ক্লিয়ার। এবার আয় সিটেটের ব্যাপারটা। সিটেট পেপার 1 এবং পেপার 2 দুইটা পেপার হয়, যেমন ত্রিপুরাতে টেট 1 টেট 2 হয়, ঠিক সিটেটের ক্ষেত্রে পেপার 1 পেপার 2 হয়। এবার হচ্ছে সিটেট পেপার 1-2 কোয়ালিফাই করলে কী হবে, তুমি আগে দাবিদার, ঠিক? যারা বিআর ডিএলএড করছে তারাও তো অ্যাপ্লাই করতে পারবো, জাস্ট কি ফর্মালিটি লেগে, কিন্তু সিটেট যারা করছে তারা আগে পেপার দিব, ঠিক না? কারণ এক্সপিরিয়েন্স, এরপরে যারা এক্সপিরিয়েন্স আছো তাদের কিন্তু আরও বেনিফিট আছে। এছাড়া যে এবার অনেকে জানতে চাইছো যে সাবজেক্টের ম্যাটারটা আশা করি ক্লিয়ার। এবার যে অনেকে কইছে যে স্যার ইয়োগা বা মিউজিক টিচারের ক্ষেত্রে স্পেসিফিক একটা কোয়ালিফিকেশান ম্যান্ডেটরি, মিনিমাম তো গ্রাজুয়েশন দরকার, এবং মিউজিকের উপরে কোনো কোর্স করছো কি না এটাও চাই। এবার নার্সারি লেগে যদি হয়, তাহলে নার্সারি লেগে কি ডিএলএড হইব, বিএড হইব না? একদমই না। এইখানেও আমি একটা কয়ে দিই, যারা বিএড করছো তারা কিন্তু টেট 1 অ্যাপ্লাই করতে পারত না, মানে PRTতে অ্যাপ্লাই করতে পারত না। এটা কিন্তু KVS-এর যখন তুমি ডকুমেন্টস তোমার চেকিং হয়, তখন এটা তারা জানাই দেয়, ঠিক? তো ডিএলএড তো তুমি এবার PRT লেগে অ্যাপ্লাই করছো, তোমার যদি গ্রাজুয়েশন থাকে তাহলে তোমার আগে চান্স দিব, প্রেফারেন্স দেয়, ঠিক না? এবার 12 ক্যান্ডিডেট করে মনে করে সে ডিএলএড করছে, সে সিটেট 1, ঠিক না? আরেকটা ক্যান্ডিডেটও সেম সিটেট 1, তারা কিন্তু যে গ্রাজুয়েশন করেন না তারা আগে প্রেফারেন্স দেবো। কোয়ালিফিকেশনটা যার যত বেশি তার আগে প্রেফারেন্স দেয়, ঠিক না? আর এক্সপিরিয়েন্স অবশ্যই ম্যাটার করে।
তো কেবিএসও গেল। তাছাড়া এখন যে আর্মি স্কুলে নিয়োগ হইব এই 28 তারিখ পর্যন্ত এটা ফর্ম ফিল আপ অনেক কিছু আছে স্যার ফর্মটা করতে পারবো। দেখো আমি এই নিয়ে আমার ভিডিও আছে চ্যানেলের মধ্যে, সেই ভিডিওর মধ্যে ডিটেলস কোয়া আছে যে কোনখান থেকে ফর্মটা ফিল আপ করতে হবে। একটা হচ্ছে গুগল ফর্ম। গুগল ফর্মটা বলতে কি তোমার নাম, তুমি যে ওই দিন ডেটে গিয়ে যে এক্সাম মানে ওইখানে যে ইন্টারভিউ দিতে চাইবা ওইটা তার কাছে একটা মেসেজ দেওয়া আর কি সেই গুগল ফর্মটার দ্বারা। এরপর আরেকটা ফর্ম আছে বায়োডাটা, সেটা বায়োডাটা ডাউনলোড করে প্রিন্ট আউট করে বাই করবা এবং এটার মধ্যে তোমার ডিটেলস সমস্ত কিছু লিখবা, তোমার নাম থেকে শুরু করে তোমার যা কিছু আছে ডিগ্রিতে সব কিছু এটা লিখা ওই কপিটা যেদিন তুমি ইন্টারভিউ দিতে যাইবা ওই দিন তোমার সমস্ত কোয়ালিফিকেশনের জেরেক্স করবা, একাডেমিক আর প্রফেশনাল যত সার্টিফিকেট আছে মার্কশিট জেরেক্স করে এসে সেই বায়োডাটার সঙ্গে অ্যাটাচ করে এসে এটার মধ্যে একটা ফটো লাগায় এক্সট্রা হাতে একটা ফটো লাগায় সেই দিন সেই ইন্টারভিউতে যাইবা এবং জেরেক্স কপি এবং অরিজিনাল নিয়ে যাইবা, কোনো ধরনের সমস্যা হয় না। অবশ্যই তোমরা কইতাছি সবাই এইসব স্কুলে এক্সাম দো, মানে ইন্টারভিউ ফেস করো প্যানেলের সামনে গিয়ে বউ, তাহলে অনেক কিছু শিখার আছে। শুধুমাত্র যে বিএড ডিএলএড করবা তোমার লাইফ সিকিউর তা না কিন্তু ভাই, অনেকে কিন্তু বিএড ডিএলএড করে অনেকে ফাঁদে ফিরে গেছো একদম। কীরকম যে বিএড ডিএলএড শেয়ার করতেছে আমিও করি, কিন্তু বিএড ডিএলএড যারা করছো এখন তারা রিয়েলাইজ করতেছো যে না টেট কোয়ালিফাইও না কোনো কাছে এটা নিয়ে কাজে লাগাতে পারতেছো, ঠিক না? এটা একদম রিয়েল কথা, কিন্তু একদম সত্য কথা, এটা বাস্তব। তো অবশ্যই বিএড ডিএলএড যদি তুমি কাজে লাগাইতেছো অবশ্যই প্রাইভেট সেক্টরে অন্তত অ্যাপ্লাই করো। বা কেভিএস স্কুল আছে, আসাম রাইফেলস এখন মানে নোটিফিকেশান দিছে। তো ত্রিপুরা যত প্রাইভেট স্কুলগুলো আছে ওইখানেও গিয়ে অ্যাপ্লাই করো, এখানে একটা সিকিউর হয়ে যাবে। যখন 1 বছর 2 বছর জব করবা তোমার অটোমেটিক্যালি কনফিডেন্স অনেকটা হাই হইব, ঠিক না? হোক না স্যালারি কম দেখ, তারপরে কেবিএস যে তোমার স্টার্টিংয়ে প্রায় 25 থেকে 30 হাজার পাই যাবে। আর্মি স্কুলও সেম, আসাম রাইফেলসও সেম, কন্ট্যাক্ট বেসিক হোক না কেন 1 বছর হোক, যখন নেক্সট টাইম আবার ইন্টারভিউ নেবো তুমি ইন্টারভিউ ফেস করে আবার তোমার জবটা এক্সটেন্ড করতে পারবা। কিন্তু ওইখানে এরকম কি তুমি ওইখানে মনে করো যাবে কি নিজের সবসময় কী করতে হবে, প্রিপেয়ার রাখতে হবে, নিজের আপডেট রাখতে হবে, তাহলে কি সময়ের সাথে সাথে তুমি ভাই যুগ যুগ চলতে পারবা, ঠিক না? তো এটি জানানো ছিল কেবিএস এবং আসাম রাইফেলসের যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দিছে সেই ব্যাপারে। একটা হচ্ছে 28 তারিখ হইব, আর একটা মার্চের 3-4 তারিখেও ইন্টারভিউ আছে। তো অবশ্যই ভিডিওগুলো আমার চ্যানেল দেখালো কোন ডেটে কোন এক্সামটা এবং কোথা থেকে ফর্ম ডাউনলোড করতে হবে সমস্ত এই ভিডিওর মধ্যে দেওয়া আছে। ঠিক আছে, দেখা হবে নেক্সট ভিডিও, তার ভিডিওটা সবাই শেয়ার করো।